বন্ধুরা দেখো চলে এলাম একটি নতুন একটি প্লেসে। ওয়াও দেখো বন্ধুরা, রয়েছে একটি বাস্কেট। ওয়াও বাস্কেট ভর্তি টয়েস, অসংখ্য টয়েস কিন্তু নিয়ে চলে যাবো। এই যে দেখো চমৎকার একটি ঝোপঝাড় দেখা যাচ্ছে। আমি কিন্তু এই ঝোপঝাড়ে এই টয়েসগুলো কিন্তু লুকিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, অসংখ্য ঝোপঝাড় রয়েছে। এখান থেকে কিন্তু নিয়ে নেব একটি সিমেন্ট মিক্সার কার। ওয়াও অসাধারণ একটি সিমেন্ট মিক্সার কার। এটাকে কোথায় লুকাবে? এই যে দেখো এই পাশটাতে আমি লুকিয়ে রাখি। এরপরে কিন্তু নিয়ে নিয়েছি একটি সিএনজি। ওয়াও দেখো বন্ধুরা, রয়েছে ব্লু কালার, রয়েছে ব্ল্যাক কালার, রেড কালার মধ্যে রয়েছে এই যে সিএনজি অটোরিক্সা টয়েসটি। এটাকে কোথায় লুকাবে? এই যে দেখো এই পাশে আমি লুকিয়ে রাখি। এরপরে কিন্তু আমি নিয়ে নিব এই বাস্কেট থেকে ওয়াও অসাধারণ একটি কভার ভ্যান টয়েস। রয়েছে ইয়েলো, গ্রিন আর পিঙ্ক কালারের মধ্যে রয়েছে ছয় ছয়টি চাকা। এই যে কাভার ভ্যান টয়েসটি কিন্তু দেখো এই পাশে আমি লুকিয়ে রাখি। এরপরে কিন্তু দেখো এখান থেকে পেয়েছি একটি ও অসাধারণ একটি টয়েস। দেখো একটি থমাসটেন টয়েস ইঞ্জিন। রয়েছে চার চারটি চাকার, হোয়াইট একটি স্মাইলি ভাব রয়েছে আর ফেসটিতে। ও অসম একটি থমাসটেন টয়েস ইঞ্জিন। এটা কিন্তু এর পাশে আমি লুকিয়ে রাখি। যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি একটি গার্বেজ ট্রাক। অসাধারণ এই যে গার্বেজ ট্রাক টয়েসটি। এই যে দেখো এটাকে এর পাশে আমি লুকিয়ে রাখি। দেখো বন্ধুরা, আমি এখান থেকে কিন্তু নিয়ে নিব একটি সুপার সিটি বাস টয়েস। অসাধারণ এই যে সুপার সিটি বাস টয়েসটি। এই যে দেখো এর পাশে আমি লুকিয়ে রাখি। দেখো বন্ধুরা, বাস্কেটটিকে নিয়ে এগিয়ে যাবো আরও কিছু টয়েস লুকানোর জন্য। এই যে দেখো এখান থেকে নিয়ে নিয়েছি একটি বিএমডাব্লিউ রেসিং কার। দেখো অরেঞ্জ আর রয়েছে আর সিলভার কালার, ব্ল্যাক কালার মধ্যে রয়েছে কিন্তু বিএমডাব্লিউ রেসিং কারটি পাশে আমি লুকিয়ে রাখি। এরপরে কিন্তু নিয়ে নিয়েছি একটি আরেকটি রেসিং কার। অসাধারণ আরেকটি রেসিং কার টস। এই যে দেখো পাশে আমি এটাকে লুকিয়ে রাখি। এই যে দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু নিয়ে নিয়েছি একটি স্কুল বাস। এই স্কুল বাসে চড়ে তোমরা কিন্তু বিদ্যালয়ে আসা যাওয়া করে থাকো। এটাকে দেখো এই পাশে আমি লুকিয়ে রাখি। এরপরে নিয়ে নিয়েছি আর একটি টয়েস। একটি অসাধারণ একটি টয়েস। দেখো পুলিশ কার। চমৎকার এই যে পুলিশ কার টয়েসটি। এটা কিন্তু এই পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা মোমেন্টাম রেসিং কার। রয়েছে চার চারটি চাকা, পিঙ্ক আর ইয়েলো কালার মধ্যে রয়েছে এই যে রেসিং কার টয়েস। সেটা কিন্তু এই পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটি আইসক্রিম কার টয়েস। অসাধারণ এই যে আইসক্রিম কার টয়েস। এটা কিন্তু দেখো এই পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো বন্ধুরা, আমি এখান থেকে নিয়ে নিলাম একটি রেসিং কার। চমৎকার এই যে রেসিং কার টয়েসটি। চমৎকার স্টিকার করা রয়েছে যে রেসিং কার টয়েসটি এর পাশে আমি লুকিয়ে রাখি। দেখো বন্ধুরা, এখান থেকে নিয়ে নিচ্ছি একটি ফাস্ট ফুড বার্গার ডেলিভারি কার টয়েস। চমৎকার এই যে ফাস্ট ফুড বার্গার ডেলিভারি কার টয়েসটি। এটা কিন্তু এর পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো বাস্কেটটিকে নিয়ে যাবো আরও একটু সামনের দিকে। এই যে দেখো বন্ধুরা, এখান থেকে আমি বাস্কেট থেকে কিন্তু নিয়ে নিয়েছি একটি কেএফসি। কেজিএফ হুন্ডা। চমৎকার এই যে কেজিএফ হুন্ডা টসটির পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু নিয়ে নিয়েছি একটা মোমেন্টাম রেসিং কার। ব্লু আর ইয়েলো কালার মধ্যে রয়েছে। এই যে মোমেন্টাম রেসিং কারটির পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো এখানে রয়েছে একটি ফুড ডেলিভারি কার টয়েস। চমৎকার এই যে ফুড ডেলিভারি কার টয়েসটি। তাকে দেখো এই পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটা ড্রাম ট্রাক। স্যান্ড ট্রাকা বলতে পারো। রয়েছে চার চারটি চাকা। এই যে স্যান্ড ট্রাক টয়েসটির পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো বন্ধুরা, এখানে রয়েছে হর্স কার। চমৎকার একটা হর্স কার, পিঙ্ক আর ব্লু কালার মধ্যে রয়েছে যে হর্স কারটা আসছি। কিন্তু এই পাশে আমি লুকিয়ে রাখি। এই যে দেখো এখানে রয়েছে একটি সিএনজি। চমৎকার এই যে সিএনজি অটোরিক্সা টয়েসটি। দেখো ব্লু আর রয়েছে ব্ল্যাক কালার, রেড কালারের মধ্যে রয়েছে কিন্তু এই যে সিএনজি অটোরিক্সা টয়েসটিটা কিন্তু পাশে রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি আর একটি অসাধারণ বিকেলস। চমৎকার এই যে দেখো বন্ধুরা, একটি ফায়ার লেদার ট্রাক টয়েস। এটা কিন্তু এই পাশে কোথায় লুকাবো? এই যে পাশে লুকিয়ে রেখেছি। এই যে দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটি ফাস্ট ফুড বার্গার ডেলিভারি কার টয়েস। অসাধারণ এক যে ফাস্ট ফুড বার্গার ডেলিভারি কার টয়েসটি। এটা কিন্তু দেখো এই পাশে আমি লিখে রেখেছি। এই যে দেখো বাস্কেটটি পুরোপুরি হারিয়ে গেছে। আমার ভিডিও তোমাদের পছন্দ হচ্ছে কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। বাই বাই।